অবস্থা তো তোমারই পিস আউট গাইস, এখানে সবাই মাল খাইতে যাচ্ছে আর আমরা এখানে আছি সবাই ঠিক মতো। হ্যাঁ জানি আমি, তুমি মালি খেতে যাচ্ছ। এনজয় ফুল পাওয়ার। হবে হবে ভয় পাবে ভাই। Check this out guys, 14 Pro Max ভাই। Boys, good morning, welcome to a new video। मेरी जाना check this out guys, সুপার বাইক না মানে আমাদের কাছে সুপার বাইক এটা অনেক বড়। আর আজকে যাব আমরা ফুল পাওয়ার হচ্ছে জলপাইগুড়ি। আর আজকে বিশ্বকর্মা পূজা, তাই দেখো ওখানে ফুল পাওয়ার একদম পূজা কমপ্লিট। আর আমার বাইকটা আমি আপাতত দেখাতে পারছি না কেন কি আমাদের বাড়িতে এখনো ঠাকুর আসেনি। তো যাই হোক আজকে খতরনাক সিন হবে। কি হবে আজকে? হুইলি হবে, খালি হুইলি একদম ফুল পাওয়ার একদম। তো চলো বেশি দেরি না করে আজকে যাওয়া যাক। কি বলিস? ড্রাগ রেস হবে পুরো একদম খতরনাক। তো দেরি না করে চলো চলতে হ্যাঁ। हम तो उड़ गए तो गाइस चेक इट आउट, दिस इज द व्यू भाई साहब। पूरा रोड तो दिस यार, मौसम खूब ভালো আছে আপাতত। আর এখানে পার্টনার গুলো সব আছে। গাড়ি পুরো হিট হয়ে গেছে গরম। হ্যাঁ পুরো হিট হয়ে গেছে। চেক দিস আউট গাইস, চলে আসছি আমরা এখন দমনি। তো এখন আমরা 4 টাকা ওয়াড়ে দিকে দেখো সব গাড়ি সব পার্কিং লাগা রাখ। তো সব আমরা একা লন্ডা হ্যাঁ সব আমাদের ওখান গাড়ি ছেলেবেল। তো একটু পরে একটু খেলা হবে, ফুল পারে উইলি হবে। তো তোমরা দেখো কন্টিনিউ করো, আরো সেরা সিন আসবে। কি বলিস? উইলি ম্যান আজকের কার তো খতরা উইলি হবে কি আজকে? হবে এ হচ্ছে আমার দেখা হলো ভাই। হ্যাঁ অনেক দিন পর দেখা হলো, পুরো খতরা জিনিস হবে নাকি? হবে। চলো ব্লগটা পুরো চলো বেশি দেরি না করে আজকে যাওয়া যাক। চলে আসি পার। আর এখন আমরা যাবো জঙ্গলে মঙ্গল করতে, কি হয় কি নেই? তো চলো এখন জঙ্গলে মঙ্গল করতে যাবো। ফুল পাড়ে সব পুরো স্কটটা আছে। তো ভাইয়া চলো দেরি না করে চলো মঙ্গল ভাই। চলো হবে আউট গাইস, এখানে সবাই আছে আর এখন এখানে ফুল পারে রিলস হবে একদম। গাইস চারপাশে শুধু কাপল আর তার মাঝখানে আমি সিঙ্গেল। তো এখন চলো জঙ্গলে খুঁজতে যাই, কিছু কাপল টেবল যদি পাই ভালো কথা, আর না পাইলে দেখা যাবে। তো বাকিটা তোমরা দেখে দেখাবো। আর চলো চলো ভাইয়া ভাই এখানে কে ভাই সাহেব কেউ নাই আরে ও ভাইয়া চলে আসি কেউ নাই। তো গাইস পাইলাম না, দুঃখের ব্যাপার। বাকি এখানে সবাই লুকায় আছে, ব্যাপারটা বুঝতে হবে। ঠিক আছে समझिए। দেখো ভিতরে পাপা কি পারি। আবে সালে আউট গাইস, এখানে সবাই মাল খাইতে যাচ্ছে আর আমরা এখানে আছি সবাই ঠিক মতো আমাদের মতো। হ্যাঁ জানি আমি, তুমি মালি খেতে যাচ্ছ। এনজয় ফুল পাওয়ার। বাগানে সাবধানে ঢুকো, কেন কি কোথা থেকে কি বের হয়ে যাবে কোনো ঠিক নেই। কিন্তু তার আগে চলো একটু প্র্যাঙ্ক করা যাক আগে। তো গাইস এখানে দেখো কাশফুল ছিঁড়ে নিলাম আর এখান থেকে আমরা বের হচ্ছি। আর বাকিটা দেখি এখানকার রিয়াকশন কি আছে। তো চলো, তো সামনে দুর্গা পূজা আমাদের, তাই আর কি। তো তোমাদের বাড়ি কোথায়?
জলপাইগুড়িতে। ঠিক আছে, দুর্গাপূজার জন্য তোমাকে এটা আমি দিলাম। ঠিক আছে, এভরিন ভালো তো সব? নাম কি? আমার চ্যানেল আছে ঢং ভিডিও। আচ্ছা, রোস্টিং দাদা, রোস্টিং করে সবাই একটু সাপোর্ট করে দিও। সাপোর্ট করো, দেখুন একটু। ঠিক আছে, তো চলো, খুব ভালো লাগলো দাদার সাথে মিট করে। তো এখন আমরা বেরোই যাই, হেলমেট মেরে চলো। ও ইয়ার, বেরো বেরো বেরো। এই আবার এখানে গাড়ি ফাঁসে গেছে। A few moments later. দেখো এইদিকে এই সব জায়গায় এত স্পিডে চালায় কেউ বলো? ওর পাটাতে লাগছে কত জোরে জানো? আমার লাগে না। দোস্তারও তোমারই। ওর তরফ থেকে আমি সরি যাচ্ছি, বুঝি তো? তো গাইস, এরকম মালটাল গায়ে গাড়ি চলায়ও না কেউ, জানি না এখানে এরা পুরো ফায়দায় আছে। তো আমাদের গাড়িটা ড্যামেজ করে দিল অল্প, পায়টায় লাগছে, বাট কিছু বলিনি, ছাড়ো এখনো ফায়দায় আছে, কি আর বলা যাবে। বাকি হচ্ছে থাক, আমরা ওরা চলে আসছি, বেকার ঝামেলা করে লাভ নাই। তো ছাড়ো, এখন যাই, আর কয়টা উইলি ফিলি দেখো। তো চলো। দেখো, চেক করো ভাই, পুলিশ গুলার সামনে এমন উইলি মারলো, রেকর্ড তো করতে পারিনি। তুমি মানুষ না মাইরি, তুমি মহা মানুষ। জলপাইগুড়ির হচ্ছে ডিলার, ঠিক আছে, হুইলি ডিলার। তো সন্ধ্যা বন্ধা হয়ে গেছে। চেক দিস আউট গাইড 14 Pro Max ভাই সাহেব। আমার কাছে 12 আছে, তো একদিন এটাও নেওয়ার চেষ্টা করবো। আর এখানে দেখো সব দামি দামি বাইক। আমার বাইকটা বাড়িতে আছে, কিভাবে ঢুকাবো এখানে? কোথায় দেশুজি, কোথায় এখানে 390, 400, কোথায় কত 400, 500, তার মধ্যে ঢুকাবো কোথায়? যাই হোক, এটা কোনো বড় ব্যাপার না। সব এখানে দাদারা আছে আমার। তো এখানে ফুল পারে উইলি টুলি তোমরা দেখলা, তো বলো কেমন লাগলো? আর বাকি এখানে ফটো তুলে ফুল পার চলে আমরা এখন বাড়ি। তো বেশি দেরি না করে সবাই কি বল, চেঁচালবো ইয়ে। তো বেশি দেরি না করে চলো, লেস বেগুন আলু কলা। চলো চলো বাড়ি নাকি? ঠিক আছে, আবার দেখা হবে। দেখো কত লম্বা মালটা। আমি আর আসবো ফুল পরে একদম, আরো উইলি হবে নাকি? ভাই দাম শুধু উইলি আর উইলি। ভাই ভাই দেখো, একটা পিছনে ধোয়া আর সামনে গাড়ি। ও পিছনে চেক করো গাইস, পুরো একদম আকাশটা পুরো সেরা লাগছে। আর সাইডে দেখো ধোয়া ঠোয়া উঠতেছে পুরো। গাড়িতে আরো কি প্রবলেম হয়েছে? তো গাইস এখানে আরো কি প্রবলেম হয়েছে গাড়িতে, এখানে চাবি টাবি দিলে কানেকশন পাচ্ছে না, ব্যাটারি কিছু প্রবলেম হচ্ছে। তো তাড়াতাড়ি ঠিক করে এখান থেকে বেরোয় যাবো। তো গাইস এখনো বাড়ি পৌঁছাতে পারিনি। আর তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আর দেখা হবে কোনো নেক্সট লেভেলের নেক্সট ভিডিওতে। তত করে সবাই ভালো থাকো, বি সেফ, রাইট সেফ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো চলো।